তোমাকে ভালোবেসে আমি অনেক বড় অপরাধ করেছি। তোমাকে ভালোবেসে আমি এত বড় অপরাধী হব সেটা কখনো আমি বুঝতে পারিনি। তোমাকে ভালোবেসে এত বড় শাস্তি আমাকে পেতে হবে আমি কখনোই কল্পনা করিনি। আজ বুঝেছি হৃদয় থেকে ভালোবাসা আসলেই অপরাধ। কাউকে অন্ধের মতো বিশ্বাস করা সত্যি অপরাধ। কারো জন্য জীবনের সব কিছু ত্যাগ করা অনেক অপরাধ, অনেক বেশি অপরাধ। ভালোবেসে আমি শুধু অপরাধী হলাম। আমি এতটাই অপরাধী হয়েছি আজ আমার নিজের কাছে নিজেকেই যেন খুব বেশি অপরাধী মনে হয়। কিসের অপরাধ করলাম সেটা আমি জানি না, তবে তোমাকে ভালোবেসে আমি অপরাধ করেছি এটা বুঝেছি। অগোছালো জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে জলের উপর রাতের চাঁদটাও কেবল ক্ষণিকের, দীর্ঘস্থায়ী নয়। বাইরে ভুলে যাওয়ার অভিনয় করি, কিন্তু আজও তোমার কথা মনে করি। সত্যি তোমার নামটা আজও আমার হৃদয়কে নাড়া দিয়ে যায়। এখনো তোমার নাম শুনলে আমার ইচ্ছে হয় তোমার সাথে সেই রকম ঝগড়া করতে, যে ঝগড়ার পরে তুমি আর আমি অনেক বেশি অনুভূতিতে মেতে উঠতাম। এখন আর আমার ডাক নামে কেউ ডাকে না। এখন আমিও কারোর মুখে আমার নামটা আর শুনি না। এখন কেউ আর আমার উপর অভিমান করে না। এখন কেউ আর অভিযোগে অভিযোগে আমাকে জর্জরিত করে না। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য আছে। চোখের যা ভালো লাগে কপালে তা কখনোই থাকে না। আমার সব থেকে বড় সমস্যা কি জানো তো? আমি সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটা তোমার মতো মুখের উপর বলতে পারি না। আর এটাই আমার অপরাধ। সবাই আপন সেজে থাকে, কিন্তু কে আপন তা শুধু সময় বলে দেয়। তখন তুমি বুঝতে পারবে বড় হয়ে গেছো, যখন কেউ আঘাত দিলেও তাকে আঘাত না দিয়ে বরং ক্ষমা করে দিতে হবে। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হয় ব্যর্থতার ভারে কিছু শিখবে। কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। আমাকে ভালোবেসে তুমি অপরাধ করনি, তোমাকে ভালোবেসেই আমি অপরাধ করেছি। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের সাথে কেউ থাকে না। একদিন নিজেকে আমার জায়গায় দাঁড় করিয়ে দেখো, তাহলে আমার কষ্টগুলো কিছুটা হলেও অনুভব করতে পারবে। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ কষ্টের আঘাত কখনো শুকিয়ে যায় না। শরীরের আঘাত শুকিয়ে যায়, একদিন ম্লান হয়ে যায়, কিন্তু হৃদয়ের কষ্টের দাগ কখনো কোনো দিনও মুছে যায় না। হয়তো কাউকে ক্ষমা করা যায় মুখে মুখে, কিন্তু হৃদয় থেকে তার উপর থেকে অভিমান সরানো যায় না। কাউকে ছেড়ে দেওয়ার আগে একবার ভেবে দেখবে, তুমি হয়তো নতুন কাউকে পেয়ে যাবে ঠিকই, তার অনুভূতিতে তুমি মিশে থাকবে। সেই মানুষটা তোমাকে কখনো কোনো দিনও ভুলতে পারবে না, যাকে ভালোবেসে তুমি অপরাধী করেছ। হঠাৎ যদি কেউ তোমার জীবন রাঙাতে আসে, তার সাথে একটু বোঝাপড়া করে নিও, কারণ এ জগতে ভালোবাসার নামে মানুষ দেহের আকর্ষণেই কাছে আসে। আমি তোমার দেহের আকর্ষণে কখনো ভালোবাসিনি। আমার ভালোবাসা হৃদয়ের গভীর থেকে পবিত্র ভালোবাসা, যেটা তুমি বোঝনি। ভালোবাসার মানুষ তো সেই মানুষ যে বকবে, শাসন করবে, মান অভিমান করবে, চোখের জল আসার আগেই আবার ভালোবাসা দিয়ে সব কিছু ভুলিয়ে দেবে। ভালোবাসা রোজ হয় না, বিশ্বাস করো, ইচ্ছে করেও ভালোবাসা যায় না। এটা এমন একটা অনুভূতি
যা একমাত্র নিজের অজান্তেই হয়ে যায়। কে কাকে কখন ভালোবাসবে তা কেউ বুঝতে পারে না। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট নামক জিনিসটা কি। স্বপ্ন দেখা মানুষগুলো বুঝতে পারে না বাস্তবতাটা কি। আর স্বার্থপর মানুষগুলো কখনোই বোঝে না প্রকৃত ভালোবাসার সম্পর্কটা কি। কপালে সুখ লেখা না থাকলেও সে কপালে পাথরে ঠুকেও কোনো লাভ নেই। এতে কপাল ফেটে যাবে ঠিকই, কিন্তু ভাগ্য কখনো পরিবর্তন হবে না। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্ত মানুষ সময় নেয় না। তাই তো তুমি আমাকে ভালোবাসায় অপরাধী করেছ। তুমি বলেছিলে পৃথিবীর সব কিছু বদলে গেলেও তুমি বদলে যাবে না, তুমি কখনো আমাকে ভুলে যাবে না। সেই তুমি ভালোবাসার অপরাধে আমাকে অপরাধী করেছ। মনে রেখো, গরিব ছেলেরা কখনো কারোর প্রিয় হতে পারে না, তারা প্রিয় হয় শুধু প্রয়োজনে। এটা আমি তোমাকে ভালোবেসেই বুঝেছি। আমি শুধু তোমার প্রয়োজন ছিলাম, প্রিয়জন কখনো হতে পারিনি। ভালোবাসা একজনের সাথে হয়, হাজার জনের সাথে হয় না। আর যদি একজনের অধিক কাউকে ভালোবাসতে চাও, তাহলে সেটা তোমার দৈহিক চাহিদা বলে মেনে নিতে বাধ্য হব। চোখে জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকের খুব গভীরে, খুব গভীরভাবেই আঘাত করে। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে নেই, এতে নিজেকেই খারাপ হতে হয়। তাকে ছেড়ে দাও যে তোমার কাছ থেকে বিদায় নিতে চায়, তাকে মুক্ত করে দাও যে তোমাকে সবসময় অভিযোগ অভিমান অপরাধী করে। আমিও চেয়েছিলাম কেউ একজন আমার জন্য অপেক্ষা করবে। আমিও চেয়েছিলাম কেউ আমাকে পাগলের মতো ভালোবাসবে। আমার জন্য তুমি অপেক্ষা করতে ঠিকই, পাগলের মতো ভালোবাসতে ঠিকই, কিন্তু এখন বুঝি এগুলো ছিল তোমার অভিনয় আর আমাকে অপরাধী করার একমাত্র উপায়। আমার বেকারত্ব জীবনের পরিসমাপ্তিতে আমার হাত দুটো শক্ত করে ধরবে, বলবে আজ আমার অপেক্ষায় সমাপ্তি হলো। এটা না তো। আমিও চেয়েছিলাম একজন বিশ্বাসী কাউকে, যে আমাকে বুঝবে, আমার কষ্টের সময়গুলোতে আমার পাশে থাকবে, হাসতে হাসতে বলবে একদিন সুখ আসবে, দুঃখ করো না, কষ্ট করো না, চিন্তা করো না। কিন্তু আজ আমার সবই আছে, সেই ভালোবাসার মানুষটি নেই। তোমাকে শেষবারের মতো একটা প্রশ্ন করেছিলাম, আমার সাথে অভিনয় করে তুমি কি সুখ পেয়েছ? তুমি আমাকে উত্তর দাওনি। তবে সুখ নিশ্চয়ই খুঁজে পেয়েছ, নয়তো কেন আমাকে ভালোবেসে এতটা অপরাধী করবে? মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে কখনো যাচাই করো না। যে ভুল কিভাবে শোধরায় তাই যাচাই করো। মানুষের ভুল সংশোধন করে দেওয়ার চেষ্টা করো। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নিও এটা কখনোই ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু সময় কাটানো আর ভালো লাগা মাত্র। জীবনের সব থেকে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে, এটা তুমি কখনোই ভাবোনি। তুমি শুধু আমাকে অপরাধী করার জন্যই ব্যস্ত ছিলে। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। মুখের ভাষা ভালো হলেই চরিত্র ভালো হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায়। আজ তুমি যাকে ছেড়ে চলে যাচ্ছ নতুন স্বপ্ন নিয়ে, নতুন আশা নিয়ে, মনে রেখো একদিন তুমিও ক্লান্ত হবে। হয়তো সেদিন আমার কথা মনে পড়বে। আমাকে যেমনভাবে অপরাধী করেছ, সবাইকে কিন্তু এভাবে অপরাধী তুমি করতে পারবে না। আমিও তোমাকে কষ্ট দিতে পারতাম, তোমার জীবন থেকে সরে যেতে পারতাম, কিন্তু তোমার ভালোবাসায় আমাকে এতটা মুগ্ধ করেছে, আমি তোমার মায়ার ভালোবাসায়
আবদ্ধ হয়ে আছি, তাই নিজেকে সরাতে পারিনি। তোমাকে একটাই অনুরোধ করব, আমাকে ক্ষমা করে দিও। আর যাই হোক, ভালোবাসার অপরাধী আমাকে অপরাধী করো না। আমি তোমাকে ভালোবেসে এতটা অপরাধ করিনি প্রিয়তমা।